আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছেন নিরাপদে আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। জানি এই তুষার রাজ্য দেখে আপনারা অবাক হচ্ছেন। আর এই মুহূর্তে সারা পৃথিবীর নিউজ চ্যানেলগুলোই প্রচার করছে আমেরিকার কানাডার এই তুষারঝড়ের প্রতিবেদন। কানাডার এই প্রভিন্স ব্রিটিশ কলাম্বিয়াতে যেখানে সবসময় তুষার একটু কম পড়ে তারই এই চিত্র। অনবরত তুষার পড়ছে। ঘর থেকে বের হয়েই পা ডুবে যাবার মতো তুষার। বিভিন্ন প্রতিবেদনগুলোতেই দেখা যাচ্ছে প্রায় এক যুগ পরে বিসিতে এমন হেভি স্নোফলের দেখা মিলল। ওয়েদার ফোরকাস্টে বলাই ছিল এরকম 2 দিন চলতে পারে, যেটা বেসিক্যালি তুষার ঝড়, এবং এটা প্রায় 35 সেন্টিমিটার পর্যন্ত স্নো তৈরি করবে। আমরাই তো প্রায় 15 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত দেখছি। আর মেইনল্যান্ডের দিকে এটা 35 সেন্টিমিটার, তা তো আর বলার অপেক্ষাই রাখছে না। প্রবাসী বাংলাদেশ থেকে সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা। বাংলাদেশে আমরা অপেক্ষা করি বৃষ্টির জন্য। জানি বৃষ্টিতে জলবদ্ধতা তৈরি হয়, তখন স্বাভাবিক দিন যাপনে নানা রকম প্রতিবন্ধকতার সম্মুখীন আমরা হই। তারপরও আমরা বৃষ্টি ভালোবাসি, মনে মনে অপেক্ষা করি অঝোর ধারায় বৃষ্টি হোক। আর কানাডাতে মনে মনে অপেক্ষা করে থাকি ঝরে পড়া তুষারের সৌন্দর্য উপভোগ করার জন্য। জানি এতে কিছুটা হলেও জনজীবন বিপর্যস্ত হয়ে পড়বে, অন্তত প্রথম ধাক্কায়। তারপরেও কিন্তু মনে মনে বলি, লেট ইট স্নো। চলার পথে প্রতিবন্ধকতা তৈরি করে যে স্নো প্রকৃতিকে ঢেকে রেখেছে, পেজা তুলোর মতো সাদা স্নোয়ের সেই সৌন্দর্যও কিন্তু কম নয়। প্রকৃতির এই ভয়ঙ্কর সৌন্দর্যগুলো ভয়ঙ্করভাবেই আমাদেরকে কাছে টানে। আমরা আকৃষ্ট হই, আমরা মুগ্ধ হই, আমরা এই প্রতিবন্ধকতার মাঝেও সৌন্দর্যের সন্তান খুঁজে পাই। তাই আজকের এই ভিডিওতে আর স্নোয়ের সুবিধা অসুবিধা তুলে ধরছি না। আজ ঘর ছেড়ে শুধু এ সময়ে বাইরে এসেছি এই সৌন্দর্যটাকে ক্যামেরাবন্দি করবো। তাই আসুন একই সাথে ঝরে পড়া এই তুষারের সৌন্দর্য আমরা উপভোগ করি, দেখে আসি শ্বেত শুভ্র পরিবেশ।
সুদূর কানাডাতে বসেও এই ভিডিওটির মাধ্যমে প্রবাসী বাংলাদেশ একগুচ্ছ তুষার শুভ্র ভালোবাসা ছড়িয়ে দিল তার অডিয়েন্সদের জন্য। যারা এই চ্যানেলটিকে ভালোবেসে সাথেই আছেন তাদের জন্য অনেক ভালোবাসা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি বা চ্যানেলটিতে আজকেই নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অনেক দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। যদিও গত ভিডিওতে বলেছিলাম এই ভিডিওতে থাকবে বাংলাদেশের গল্প, তবে কানাডার তুষারের এই সৌন্দর্য শেয়ার করার লোভটাও সামলাতে পারলাম না। তবে আজ কিন্তু বলছি নেক্সট ভিডিও অবশ্যই বাংলাদেশের। খুদা হাফেজ।